এটার উপরে ডিপ, নিচে নরমাল। এটারও আপনার একই সুবিধা আছে, আপনি জিনিসগুলি খুলে যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারেন। হ্যাঁ, এটাও 50-50। আচ্ছা, এখানে একটু সবজি নরমালের একটা সবজি ড্রয়ার আছে, আপনি এই ড্রয়ারের মধ্যে যে কোনো জিনিস আপনি পলি ব্যান্ড করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপ্তিস ফ্রেম থেকে দীপ্তি বলছি। দীপ্তিস ফ্রেমে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি এলজি শোরুমে। এটা হচ্ছে গাজীপুরের মধ্যে সব থেকে বৃহৎ এলজি শাখা, ঠিক আছে। আর এই এলজি শোরুমটাতে আপনারা বিভিন্ন রকম এলজির প্রোডাক্ট পাবেন, ইকো প্লাসের প্রোডাক্ট পাবেন, হাইসেন্সের প্রোডাক্ট পাবেন খুব অনায়াসে। আমার গলাটা ভেঙে গেছে, সো সেই ক্ষেত্রে আপনারা ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ইকো প্লাসের কিছু ফ্রিজের কালেকশন। তার আগে আমি এখানকার কার্ডটা একটু শো করে দিচ্ছি। এটা হচ্ছে এলজি শোরুমের কার্ড এবং এটার ব্রাঞ্চ ম্যানেজার হচ্ছে মাইনুল ইসলাম। অ্যান্ড অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ভাওয়াল পয়েন্ট শপিং কমপ্লেক্স, ঢাকা রোড, চৌরাস্তা, গাজীপুর। এখানে যে ডিটেলসটা দেখতে পাচ্ছেন সেটা আপনারা আমার কমেন্টের পিন পোস্টে, ডেসক্রিপশন বক্সে, সেই সাথে নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিওর স্ক্রিনে। তো আজকের এই ভিডিওতে আমাদের সম্পূর্ণ হেল্প করবে আবুল হোসেন ভাইয়া। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আমি এলজি বাটারফ্লাই শোরুম ভাওয়াল পয়েন্ট গাজীপুর চৌরাস্তা থেকে বলছিলাম। ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে 3 মিনিটের রাস্তা, ভাওয়াল শপিং কমপ্লেক্স। এখন আমি বলবো আপনাদের সামনে আমাদের ইকো প্লাস গ্লাস ডোর ফ্রিজ সম্পর্কে। আমাদের প্রথম শুরু হচ্ছে সবচেয়ে ছোটো ফ্রিজ দিয়ে। আর ছোটো ফ্রিজের মধ্যে দুটা ফ্রিজ আছে, যেটা দুটা কালার আছে। এটা কত লিটার? এটা হচ্ছে 170 লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল। উপরে ডিপ, নিচে নরমাল। এটা কি 50-50? হ্যাঁ, এটা একেবারে 50-50 বলতে পারেন। আর ফ্রিজগুলি হচ্ছে আমাদের ফুড গ্রেড প্লাস্টিক। এগুলিতে খাবারটা খুব সুন্দর এবং সতেজ থাকে, খাবারে কোনো দুর্গন্ধ হয় না। আর ফ্রিজগুলি আপনার যে ফিনিশিংগুলি দেখেন, যে এই ফিনিশিংগুলি খুবই সুন্দর, অটোমেটিক মেশিনের তৈরি। আমাদের এটাতে দুইটা তাক আছে, আপনি যে কোনো জায়গায় এগুলি ট্রান্সফার করতে পারেন। ট্রান্সফার করে উপরে এবং নিচে আপনার সুবিধা মতো কাজগুলি করতে পারবেন। ইচ্ছা করলে খুলেও, হ্যাঁ, আপনি ইচ্ছা করলে এটা খুলেও ইউজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা তো গ্লাস ডোর না? হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস ডোর একটা ফ্রিজ, খুবই সুন্দর। এটা ওয়ারেন্টি আপনার 10 বছর কম্প্রেসার, আর অল পার্টস পাবেন 2 বছর, অলওয়েজ হোম সার্ভিস। বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন, অনলাইন সিস্টেম আছে, আপনি ওইখান থেকেই সার্ভিস পাবেন। আমাদের শোরুম থেকে কিনলে অন্য কোথাও আপনাকে যাইতে হবে না। আপনার অনলাইনে কমপ্লেন করলে আপনার বাসায় লোক যাবে, 24 ঘন্টার ভিতরে আমাদের হোম সার্ভিসের ব্যবস্থা আছে। আচ্ছা, এখন আমরা মডেল আর প্রাইস সম্পর্কে জানি। আচ্ছা, এটার মডেল রয়েছে আপনার BCD 170 FL GD পার্পল, দাম 24,820 টাকা। এটা আমাদের হচ্ছে 180 দিনের কিস্তি প্রাইস। আপনি ক্যাশ করলে ক্যাশের জন্য 5% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, টোটাল 8% বর্তমানে আমাদের অফার চলছে। ওকে। আর এগুলো তো সব নন ইনভার্টার, রাইট? হ্যাঁ, এগুলি ইনভার্টার না, এগুলি নন ইনভার্টার। ফ্রস্ট ফ্রিজ? হ্যাঁ, ফ্রস্ট ফ্রিজ। খাবারে বরফ হবে, খাবারের চারপাশে তেমন বরফ হবে না, শুধু সাইডে একটু লাগা বরফ হবে। তুষারপাত? হ্যাঁ, তুষারপাত যেটা বলে। আচ্ছা, এটা সেম সাইজ? জি, এই দুটো সেম সাইজ। আচ্ছা, তাহলে আমরা দেখবো না, এটা জাস্ট কালার ডিফারেন্স। জি, কালার ডিফারেন্স, প্রাইস একই। কত লিটার বলছেন? 170 লিটার। 170 লিটার। আপনারা একটু দেখে নেন, জাস্ট কালারের ডিফারেন্স। জি, কালারের ডিফারেন্স, প্রাইস সমান। প্রাইসও সমান। আচ্ছা, নেক্সট কত লিটার? নেক্সট হচ্ছে আপনার 208 লিটার। এটা হচ্ছে 208 লিটার। আচ্ছা, এটা মেজেন রেড কালার। এটার উপরে ডিপ, নিচে নরমাল। এটারও আপনার একই সুবিধা আছে, আপনি জিনিসগুলি খুলে যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারেন। হ্যাঁ, এটাও 50-50। 208 লিটার। ওকে। এবং এটার ফিনিশিং খুবই সুন্দর,
একদম মোটো মেশিনের তৈরি ফুড আচ্ছা, গ্রেড প্লাস্টিক। সবগুলো তো ঠিক একই থাকছে? একই জি, আমাদের এইগুলির মানে উপরেরটা হচ্ছে গ্লাস ডোর, কালার নষ্ট হবে না, যেরকম দেখতেছেন ঠিক এরকমই থাকবে। 10 ইয়ার কম্প্রেসর ওয়ারেন্টি 10 বছর কম্প্রেসরের গ্যারান্টি, এই যে অল পার্টস। জি, গ্যারান্টি এবং ওয়ারেন্টি একই বলতে পারেন, কারণ আমাদের এগুলি রিপেয়ার হয় না, রিপ্লেস করতে হয়। কম্প্রেসর যদি ড্যামেজ হয়, যদি কম্প্রেসর ড্যামেজ হয় তাহলে কম্প্রেসর রিপেয়ার হয় না, কম্প্রেসরটা সরাসরি চেঞ্জ করতে হয়। সেই ক্ষেত্রে ওটা কয় বছর? 10 বছর পর্যন্ত। 10 বছর পর্যন্ত আপনারা দিবেন? হ্যাঁ, আমরা 10 বছর পর্যন্ত দিব। আচ্ছা, 10 বছরের পরে হলে পে করতে হবে, সেটা কোম্পানির নির্দেশ অনুযায়ী। কোম্পানি আপনাদের সাথে আলাপ করবে যে এত টাকা বিল হবে, এই বিল অনুযায়ী আপনাকে পে করতে হবে, আর কোম্পানি আপনাকে এটা ঠিক করে দিবে। তাহলে ভাই এটার একটু মডেলটার প্রাইসটা আমরা জেনে নিই। এটার মডেল হচ্ছে আপনার বিসিডি 202 জিডি রেট 17, দাম 29,120 টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা কিস্তির সাইডটা একটু পরে যাচ্ছি, আমরা জাস্ট আগে দেখে নিই আগে। জি, হ্যাঁ, এটা হচ্ছে কি ব্লু, এটা কত লিটার? এটা হচ্ছে আপনার 195 লিটার। এটা পার্পল? হ্যাঁ, এটা পার্পল কালার, একদম মানে ফুল গ্লাস। ভিতরটা যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে ভিতরে স্পেস, এটা আবার ড্রয়ার সিস্টেম। হ্যাঁ, এটা হবে ড্রয়ার সিস্টেম, 3টা ড্রয়ার আছে, আলাদা আলাদা রাখার সুবিধা আছে। মাছ মাংস আপনি আলাদা আলাদা রাখতে পারেন, একটা স্বাদ আরেকটাতে যাবে না। ওকে, ইচ্ছা করলে আপনি এটা খুলেও ইউজ করতে পারেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি এগুলি খুলে আলাদা আলাদাভাবেই রাখতে পারেন। 3টা তাক আছে, আপনি 3 তাকের মধ্যে আলাদাই রাখার সুবিধা আছে। আচ্ছা, এখানে একটু সবজি, এখানে নরমালের একটা সবজি ড্রয়ার আছে, আপনি এই ড্রয়ারের মধ্যে যে কোনো জিনিস আপনি পলি ব্যান্ড করে রাখতে পারেন। ওকে, এগুলো কিন্তু সব ফ্রস্ট দেখাচ্ছে। হ্যাঁ, এগুলি সব ফ্রস্ট ফ্রিজ, এগুলির মধ্যে নো ফ্রস্ট আপাতত এইগুলিতে নাই। আচ্ছা, এখন আমরা এটা মডেল আপনার বিসিডি 195 এফএল পার্পল, এটা 10 বছরের কম্প্রেসরের গ্যারান্টি, অল পার্টস 2 বছর, অলওয়েজ হোম সার্ভিস। আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন আপনি ওইখান থেকেই সার্ভিস পাবেন। আমাদের অনলাইন সিস্টেম আছে, আপনি অনলাইনে কমপ্লেন করলেই আপনার বাসায় লোক যাবে 24 ঘন্টার মধ্যে। ওকে, নেক্সট আমরা কত লিটার দেব? এটা 208 লিটার। এটা 208 লিটার ব্রাউন কালার। ওকে, 208 লিটার ব্রাউন কালার। এটার আপনার একই অবস্থা, ওই যে উপরে ডিপ নিচে নরমাল। এই তাকগুলি খুলে খুলে ইউজ করতে পারেন, যে কোনো জায়গায় ট্রান্সফার করা যায়, আপনি ইচ্ছা করলে খুলেও ইউজ করতে পারেন। ওকে, এটার মডেল এবং এটার মডেলটা হচ্ছে আপনার বিসিডি 202 বিডি জিডি ব্রাউন, আপনার দাম 29,680 টাকা। হ্যান্ড ক্যাশে 5% ডিসকাউন্ট। বর্তমানে আমাদের একটা ক্যাম্পেইন চলছে, ক্যাম্পেইনে 8% ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ 8% ডিসকাউন্ট পাবেন হ্যান্ড ক্যাশে নিলে। জি, আর যদি মানে কিস্তিতে নিলে নগদ দাম সুবিধা পাবেন, এখান থেকে 1% ডিসকাউন্ট পাবেন। 1%। 6 মান্থ হলে? হ্যাঁ, 6 মান্থ, 180 দিনের সময় পাবেন। ও আচ্ছা, ঠিক আছে। নেক্সট আমরা কোনটা দেখছি ভাই, কত লিটার? নেক্সট এসে 218 লিটার বিসিডি 218 লিটার গ্লুটাস ভায়োলেট। এটা আপনার এটার ইয়াটা একটু বলে নেন, প্রাইস, মডেল নাম্বারটা, প্রাইসটা। মডেল নাম্বার বিসিডি 218 জিডি লুটাস ভায়োলেট। এটার প্রাইসটা? প্রাইস 29,680 টাকা। আপনি ক্যাশে 8% ডিসকাউন্ট পাবেন, আর যদি কিস্তিতে নেন 180 দিন সময় পাবেন, সেক্ষেত্রে 1% ডিসকাউন্ট পাবেন। আর আমাদের ক্রেডিট কার্ড সিস্টেম আছে, আপনি ক্রেডিট কার্ডে সর্বনিম্ন 2 এবং সর্বোচ্চ 3% ডিসকাউন্ট পাবেন। সেক্ষেত্রে 6 মাস সময় দেখবো ভাই। জি, আর 10 বছরের ওয়ারেন্টি থাকছে? 10 বছরের ওয়ারেন্টি তো থাকছেই। কম্প্রেসার আর অল পার্টস পাবেন 2 বছর, অলওয়েজ হোম সার্ভিস। ওকে, আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এটা কি 50-50? জি, এটা 50-50, নিচে ডিপ উপরে নরমাল। ড্রয়ার সিস্টেম, আলাদা আলাদা রাখার সুবিধা আছে। আচ্ছা, নেক্সট এটা কত লিটার? এটা 208 লিটার বিসিডি 202 এফএল ব্লু। আবার যদি একটু বলেন ভাইয়া। বিসিডি 202 এফএল ব্লু, 208 লিটার। এটা আপনার দাম 30,535 টাকা। এখান থেকে 8% ক্যাশের জন্য ডিসকাউন্ট পাবেন,
2 থেকে 3% ইএমআইতে সুবিধা পাবেন। আর 1% পাবে কিস্তিতে? হ্যাঁ 1% পাবেন 180 দিনের কিস্তির সুবিধা। আচ্ছা, আর 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি। এখন আমরা ভিতরটা একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, আর 2 ইয়ার্স অল পার্টস। এই হচ্ছে ভেতরের কন্ডিশন। হ্যাঁ, আমার গলাটা যেহেতু ভেঙে গেছে, ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, ঠান্ডা লেগেছে, ঠিক মতো কথা বলতে পারছি না। যাই হোক, এই হচ্ছে ভেতরের কন্ডিশন। এখন নেক্সট কত লিটার দেখবো ভাই? এখন নেক্সট দেখবো 260 লিটার। এটা ফুল ব্ল্যাক? হ্যাঁ, ফুল ব্ল্যাক, এবং এটার কোনো সাইড বাউন্ডারি ছাড়া, কোনো সাইড বাউন্ডারি নাই। এইখান থেকে এইটুকু পর্যন্ত ফুল গ্লাস। ওকে, এটাতে আপনার এটার মডেলটা ভাই? মডেল বিসিডি 260 এফএল জিডি ব্ল্যাক। প্রাইস আপনার 38,100 টাকা। আপনার এটা ক্যাশে 8% ডিসকাউন্ট পাবেন, আর কিস্তিতে আপনার 1% ডিসকাউন্ট পাবেন। আর আমাদের আরেকটা সুবিধা আছে, ইএমআই সুবিধা আপনার 2 থেকে 3%, সর্বনিম্ন এবং সর্বোচ্চ ইকোর ক্ষেত্রে থাকছে। জি, সব ইকো। সো এটা আমরা আর বারবার রিপিট করব না, আমরা জাস্ট প্রাইজে চলে যাব এবং আপনাদেরকে ভিতরের কন্ডিশনগুলো দেখাবো। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এটা কত লিটার ছিল ভাই? 260 লিটার। 260 লিটার। এটা হচ্ছে ডিপ। জি, উপরেরটা ডিপ, নিচেরটা নরমাল। হ্যাঁ, এটা হচ্ছে 260 লিটার। হ্যাঁ, অটো মেশিনের তৈরি। এগুলো কিন্তু কোনো বাড়তি কোনো গন্ধ আসবে না, বাড়তি কোনো গন্ধ আসবে না, খাবারে কোনো গন্ধ আসবে না। আর বেশি ফ্রস্ট বলতে অতিরিক্ত বরফ হবে না। না, হ্যাঁ, হালকা তুষার বরফ হবে। আচ্ছা ভাই, নেক্সট আমরা কত লিটার দেখছি? আমরা 218 লিটার দেখছি। এটা 218? জি, এটা 218। প্রায় মডেলটা বলেন। জি, মডেল বিসিডি 218 এফএল পার্পল। প্রাইস 30,730 টাকা। ওকে, আমরা এখন ভিতরের কন্ডিশনটা দেখব। ভিতরে উপরে নরমাল, নিচে ডিপ। ডয়ার সিস্টেম, 3টা ডয়ার পাবেন, আলাদা আলাদা রাখার সুবিধা আছে। 50-50? জি, হ্যাঁ 50-50। আর আপনারা যদি হ্যান্ড ক্যাশে নেন, হ্যান্ড ক্যাশে নিলে 8% ডিসকাউন্ট পাবেন, এবং যদি কিস্তিতে নেন 1% ডিসকাউন্ট। জি, এন্ড যদি আপনারা ইএমআই তে নেন তাহলে আপনার 2 থেকে 3, সর্বনিম্ন 2, সর্বোচ্চ 3% ডিসকাউন্ট পাবেন। এটা আমরা বারবার বলছি, ঠিক আছে, যাতে আপনাদের সুবিধা হয়। নেক্সট কত লিটার দেখব? নেক্সটে দেখব আপনার 218 লিটার। 218 লিটার। আমরা একটু বাইরের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্লু কালার। হ্যাঁ, আমরা এখন মডেলে চলে যাব। মডেলটা কত ভাইয়া? 218 বিসিডি 218 এফএল ব্লু। এটাতে আপনার প্রাইসটা আপনার 31,615 টাকা। ওকে, এটা আপনার 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, অল পার্টস 2 বছর। ওকে, আপনার 180 দিনে 1% ডিসকাউন্ট পাবেন, আর ইএমআইতে সুবিধা আছে, ইএমআইতে 2 থেকে 3% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। ওকে, আমরা ভিতরের কন্ডিশনটা দেখব। এটাও 50-50। অনেকেই আমার অনেক দর্শক আমাকে রিকোয়েস্ট করেছেন, আপু 50-50 ফ্রিজ দেখান, 50-50 ফ্রিজ দেখান। ইকোর ভিতরেই মেবি 50-50টা আছে। হ্যাঁ, আছে। ফ্রস্ট গুলোর মধ্যে থাকে। হ্যাঁ, ফ্রস্ট ফ্রিজের মধ্যে 50-50 থাকে, নো ফ্রস্টে 50-50 হয় না। নো ফ্রস্টে 50-50 হয় না ভাই। তো যারা ফ্রস্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা, যারা একটু লো বাজেটের মধ্যে ভালো একটা ফ্রিজ চাচ্ছে, ফ্রিজ কিনবেন। হ্যাঁ, হচ্ছে এটার মধ্যে আরেকটা সুবিধা আছে আপু, আমি একটু বলবো। অবশ্যই। এটার মধ্যে আপনার একটা সুবিধা আছে যে এটাতে ম্যাচিং স্ট্যান্ড আছে। এই যে স্ট্যান্ডটা একদম ম্যাচিং, মানে কালার অ্যাডজাস্ট করা। জি, ব্লুর সাথে ব্লু। জি জি, এটার সাথে একদম অ্যাডজাস্ট করা ম্যাচিং স্ট্যান্ড আছে, যা অন্য কোনো, যেমন ওই ফ্রিজগুলিতে নাই। ওটাতে ম্যাচিং স্ট্যান্ড হয় না, কিন্তু এটাতে আপনার ম্যাচিং স্ট্যান্ড হয়। ওকে, আচ্ছা, তাহলে আমরা এটা দেখে নিলাম। নেক্সট আমরা কত লিটার দেখব? নেক্সট এটাও 218 লিটার। এটা হচ্ছে 200। এটার সাথে আমরা স্ট্যান্ড, হ্যাঁ, এটার সাথে আমরা ম্যাচিং স্ট্যান্ড পাচ্ছি। ওকে, একদম ম্যাচিং করা। এটার মডেল বিসিডি 218 এফএল ম্যাগনেলিয়া মেরুন। আর প্রাইস 31,615 টাকা। 180 দিনের ক্যাশ প্রাইস সুবিধা, এখান থেকে 1% ডিসকাউন্ট পাবেন। আর ইএমআই ক্যাশে নিলে 8% ডিসকাউন্ট পাবেন। ঠিক আছে, আর ক্রেডিট কার্ডের মাধ্যমে নিলে 3%। হ্যাঁ, সর্বোচ্চ 3%। 15% ডাউন পেমেন্ট
দিয়ে আপনি 15% ডাউন পেমেন্ট দিয়ে আপনি একটা ফ্রিজ বাটারফ্লাই থেকে নিতে পারেন। ওকে, এটা হচ্ছে ভেতরের কন্ডিশন, এটা হচ্ছে নর্মাল, দেন আমরা ডিপ দেখছি, এটা হচ্ছে ডিপ ড্রয়ার সিস্টেম। আর এগুলো কিন্তু অনেক বেশি বরফ হবে না, না। ঠিক আছে, তুষারপাত বরফ হবে। এটা কত লিটার ভাইয়া? এটা 255 লিটার। এটা অনেক বিগ সাইজ। জি, এটা সব বিগ সাইজ ইকোর মধ্যে। আচ্ছা, এটার মডেল এবং এটা মডেল আপনার বিসিডি 252 252 এফএল জিডি ম্যাগনেলিয়া মেরুন, প্রাইস 34,865। ওকে, এখন আমরা একটু ভিতরে দেখে নিই। আমরা বারবার ওটা বলে দিয়েছি দর্শকদের, দর্শকরা অবশ্যই বুঝবে। 8% ডিসকাউন্ট আছে। হ্যাঁ, এখন এটা হচ্ছে ডিপ। জি, উপরে একটা ডিপ, নিচেরটা নরমাল। এই হচ্ছে এটা তো আপনার খুব সুন্দর একটা স্ট্যান্ড আছে, একদম ম্যাচিং স্ট্যান্ড। হ্যাঁ, ম্যাচিং স্ট্যান্ড আছে। আপনি দেখলে এভাবে বুঝবেন যে এটা কালার ম্যাচিং করা, একদম কালার ম্যাচিং করা। দেখতেও খুব সুন্দর লাগে, স্ট্যান্ডার্ড লাগে। জি, আর মানে ইকোর মধ্যে ভাইয়া মানে ফ্রিজের মানে ডেকোরেশন যেটা আছে সেটার তুলনায় কিন্তু প্রাইসটা অনেক কম। হ্যাঁ, অবশ্যই, তাই না? কারণ যেই ডেকোরেশন, যেই কোয়ালিটি অনুযায়ী এগুলির প্রাইস খুবই কম। হ্যাঁ, যেটা আর কি যে কেউ আপনার নিতে পারেন। আপনারা যে কেউ আসলে এগুলি মানে সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে আপনি তার মধ্যে কিস্তির সুবিধাও আছে। তার মধ্যে কিস্তির সুবিধাও আছে। আপনি কিস্তিতে চাইলে 180 দিনে ক্যাশ সুবিধা পাবেন, সেখান থেকে 1% ডিসকাউন্ট পাবেন। ওকে, নেক্সট এটা কত লিটার? নেক্সট 255 লিটার। এটাও 255 লিটার, জাস্ট কালারটা ডিফারেন্স। আচ্ছা, আমি একটু কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা যা দেখিয়েছি এটাও সেম, জাস্ট এটার কালারটা ডিফারেন্স। আপনারা যেটা ইচ্ছা সেটা চুজ করে নিতে পারেন। আচ্ছা, এটাও কি 255? হ্যাঁ, এটাও 255। আচ্ছা, তাহলে আমরা 255 এর মধ্যে 4টা মডেল। জি, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভিতরটা দেখাবো না কারণ ভেতর একবার দেখানো হয়েছে। জি, তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা 255 লিটার। জি, এটাও 255 লিটার, ম্যাচিং স্ট্যান্ড সহ। হ্যাঁ, আর এটাও 255 লিটার এবং এটাও 255 লিটার। এটা ডিটেলস আমরা দেখিয়েছি এবং বলেছি। জি, ঠিক আছে, জাস্ট কালারগুলো একটু ডিফারেন্স। হ্যাঁ, এখন আমরা কত লিটার? এখন আমরা দেখব 320 লিটার বড় ফুল ব্ল্যাক। জি, এটা হচ্ছে 320 লিটার। আচ্ছা, এটার মডেল বিসিডি 320 এফএলজিডি ব্ল্যাক, প্রাইস 43,415 টাকা। 43,000 ক্যাশ প্রাইস আপনার 8% ডিসকাউন্ট পাবেন। কিস্তি মূল্যে আপনি 180 দিন সময় পাবেন, এখান থেকে 1% আপনি ডিসকাউন্ট পাবেন। ইএমআই সুবিধা আছে, ইএমআই করলে 2 থেকে 3 সর্বোচ্চ 3% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, এটা হচ্ছে নরমাল। হ্যাঁ, এটা ডিপ, সবচেয়ে বড় ডিপ। যেহেতু বড় সাইজ, এই কারণে ডিপটাও বড়। আর এটাতে প্রায় 70 কেজি মাংস আটবে। তাই? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, আমরা জেনে নিলাম। আপনাদের ডিপের চাহিদা পূরণ হবে। ওকে, এটা কত লিটার? এটা হচ্ছে 290 লিটার। এটা থেকে এটা এক সাইজ ছোট, 290 লিটার। এটা হচ্ছে 290 লিটার। জি, এটা বিসিডি 290 এফএল জিডি ব্ল্যাক, প্রাইস 40,240 টাকা। ওকে, আমরা ভেতরে যাব একটু। এটা ডিপ। জি, উপরে একটা ডিপ, নিচেটা নরমাল। আচ্ছা, আপনারা শুধু ফ্রিজটাই দেখবেন না, ফ্রিজের কোয়ালিটিটাও দেখবেন। এই ফ্রিজের ফিনিশিংগুলি খুবই সুন্দর। ওকে, এগুলো তো চায় না, হ্যাঁ, ইকোটা হচ্ছে চায় না, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন। ভার্জিন প্লাস্টিক, এগুলি প্রথম ইউজ করা প্লাস্টিক। আচ্ছা ভাই, কিস্তির সম্পর্কে যদি একটু বলতেন। কিস্তি সম্পর্কে আপনি 15% ডাউন পেমেন্ট দিলেই আপনি আমাদের কাছ থেকে একটা ইকো প্লাস ফ্রিজ নিতে পারবেন। 180 দিনের ক্যাশ প্রাইস সুবিধা পাবেন, আর 1% সেখান থেকে ডিসকাউন্ট পাবেন। তারপরে আপনি এই চ্যানেলের মাধ্যমে আপুর কোনো সাবস্ক্রাইবার যদি আমাদের বলেন, আমরা আপনাদেরকে ফ্রি ডেলিভারি দিব। হোম ডেলিভারি আমরা দিয়ে দিব। হ্যাঁ, সারা বাংলাদেশে যেখান থেকে আপনি বলবেন, আমরা আপনাকে আপুর মাধ্যমে
যে কোনো সাবস্ক্রাইবার আমরা আপনাকে ফ্রি ডেলিভারি করে দিব। থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা, তো আজকে আমরা এখানকার ইকো প্লাসের অনেকগুলো ফ্রস্ট ফ্রিজের কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শোরুমটাতে ভিজিট করবেন যারা গাজীপুরের মধ্যে আছে, আর যারা গাজীপুরের বাইরে থেকে প্রোডাক্টটি আপনারা কালেক্ট করতে চান সেই ক্ষেত্রে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।